আসসালামু আলাইকুম। ইউসিসি অনলাইন ক্লাস প্রোগ্রামে সবাইকে স্বাগত। অনেকেই বলছো আমরা যখন গুগল ক্লাসরুম থেকে মিটিং আইডি পাসকোড নিয়ে অথবা লিঙ্কে ক্লিক করে ক্লাসে ঢুকতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে আমরা ক্লাসে সাউন্ড শুনতে পাই না। তাদের জন্যই এই ভিডিওটি। ধরা যাক আমি একটা ক্লাসে জয়েন করছি, ঠিক এইভাবে জয়েনে ক্লিক করে আমি মিটিং আইডি লিখলাম, তারপর আমি আমার নামটা লিখলাম, নাম হচ্ছে ইউসিসি অনলাইন সাপোজ। তারপর আমি জয়েনে ক্লিক করলাম, পাসকোডটা আমি লিখে দিলাম। তারপর যখন আমি ক্লাসে জয়েন করছি, অবশ্যই ক্লাসে জয়েন করতে হবে ঠিক ক্লাস যে টাইম রুটিন অনুযায়ী তার 5 মিনিট আগে। 8:30-এ ক্লাস থাকলে আমি জয়েন করব 8:25-এ। এরপর দেখবা আমি এই ক্লাসে অংশগ্রহণ করেছি, এই ক্লাসটা এখন চলছে কিন্তু কোনো সাউন্ড নাই, আমি শুনতে পাচ্ছি না। তো এই ক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবা যে এই কাজটা তোমাদের করতে হবে। নিচে দেখো 5টা অপশন আছে একদম নিচের দিকে, জয়েন অডিও, তারপর অথবা কোনো ফোনে লেখা থাকবে জয়েন, তারপর স্টার্ট ভিডিও, শেয়ার, পার্টিসিপেন্ট, এই অপশনগুলো আছে। এগুলোর মধ্যে বাম দিকে একদম কোনার যে অপশনটা জয়েন অডিও, এইটাতে আমাকে ক্লিক করতে হবে। দেখো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর 2টা অপশন আসবে, ওয়াইফাই অর সেলুলার ডাটা, আর একটা অপশন আছে ডায়াল ইন। তোমাকে উপরের অপশনটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ ওয়াইফাই অর সেলুলার। দেখো এই যে আমি ক্লাসে জয়েন করে ফেললাম, এখন টিচারের সাউন্ড আমি শুনতে পাচ্ছি। আশা করি তোমাদের যারা জয়েন করতে গিয়ে টিচারের কথা শুনতে পাও না, তাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।